এখন একান্ত উৎপল, উৎপল কুণ্ডুর একক উচ্চারণ। তিনি শোনাবেন তাঁর কিছু প্রিয় কবিতার আবৃত্তি। একান্ত উৎপল। নমস্কার। উপস্থিত সকলকে আমি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর বয়স্কজন যারা আছেন, গুরুজন, তাদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এটা রবীন্দ্রনাথের জন্মের সার্ধ শতবর্ষ চলছে। আমি আমার অনুষ্ঠান রবীন্দ্রনাথ দিয়ে শুরু করছি। যে কথা বলিতে চাই বলা হয় নাই, সে কেবল এই চিরদিবসের বিশ্ব আঁখি সম্মুখে দেখিন সহস্রবার দুয়ারে আমার। অপরিচিতের এই চিরপরিচয় এতই সহজে নিত্য ভরিয়াছে গভীর হৃদয়। সে কথা বলিতে পারি এমন সরল বাণী আমি নাহি জানি। শূন্য প্রান্তরের গান বাজে ওই একা ছায়া বটে, নদীর এপারে ঢালু তটে চাষি করিতেছে চাষ। উড়ে চলিয়াছে হাঁস ওপারের জনশূন্য তৃণশূন্য বালুতীর তলে। চলে কি না চলে ক্লান্ত স্রোত শীর্ণ নদী, নিমিষ নিহত আধো জাগা নয়নের মতো। পথখানি বাঁকা, বহু শত বরষের পদচিহ্ন আঁকা চলেছে মাঠের ধারে। ফসল ক্ষেতের যেন মিতা, নদী সাথে কুটিরের বহে কুটুম্বিতা। ফাল্গুনের আলোয় এই গ্রাম, ওই শূন্য মাঠ, ওই খেয়া ঘাট, ওই নীল নদী রেখা, ওই দূর বালুকার কোলে নিভৃত জলের ধারে চোখাচোখি কাকলি কল্লোলে যেখানে বসায় মেলা। এই সব ছবি কতদিন দেখিয়াছে কবি। শুধু এই চেয়ে দেখা, এই পথ বেয়ে চলে যাওয়া, এই আলো, এই হাওয়া, এই মতো অস্ফুট ধ্বনির গুঞ্জরণ। ভেসে যাওয়া মেঘ হতে অকস্মাৎ নদী স্রোতে ছায়ার নিঃশব্দ সঞ্চরণ। যে আনন্দ বেদনায় এ জীবন বারে বারে করেছে উদাস, হৃদয়ে খুঁজিছে আজি তাহারই প্রকাশ। আজকের এই আসর একটু অন্যরকম মন নিয়ে করা। সাধারণত জলসা জমানোর জন্য যেসব মনোরঞ্জনমূলক আবৃত্তি করতে হয়, যদিও তাতেও আনন্দ আছে, কিছু ছন্দের কাজ, কিছু আবৃত্তির কলাকৌশলের চটক, আজকের আসরে সেসব কিছু শোনাবো না। এমন অনেক কবিতা আছে যেগুলো খুব প্রিয়, পড়তে খুব ভালো লাগে, আবৃত্তিও করতে ইচ্ছে হয় স্বাভাবিকভাবেই, কিন্তু সব আসরে সেই সব কবিতা শোনানো যায় না। আজকে যেহেতু একটা বিশেষ আসর এবং আপনারাও আমার আবৃত্তি শুনবেন বলে মন দিয়ে সেরকম একটা মন নিয়ে এসেছেন, তাই আজকে একটু আমি চাইব
যেসব কবিতা আমার খুব প্রিয় অথচ বলতে পাই না অন্য আসরে, সেগুলি শোনাবো। তার ফাঁকে ফাঁকে হয়তো একটা দুটো এরকম কবিতাও থাকবে যে অন্য আসরে অন্য মনোরঞ্জনমূলক আবৃত্তির মধ্যে মধ্যে একবার দুবার করেছি আমি। এমন অনেক কবি আজকে নির্বাচিত হয়েছেন আমার তালিকায়, যাদের আমি খুবই ভালোবাসি, খুব কবিতা পড়ি তাদের, কিন্তু আসরে তাদের হাজির করা যায় না অনেক সময়। সব মিলিয়ে আমি রবীন্দ্রনাথ একটা শুনিয়েছি, আর একটা রবীন্দ্রনাথ শোনাই, বলাকা থেকে ওটা শুনিয়েছিলাম, এটা উৎসর্গ থেকে শোনাচ্ছি। মন্ত্রে সেজে পুতো রাখের রাঙা সুতো বাঁধন দিয়েছিল হাতে, আজ কি আছে সেটি সাথে? বিদায় বেলা এলো মেঘের মতো বেপে, গ্রন্থি বেঁধে দিতে দুহাত গেল কেঁপে, সেদিন থেকে থেকে চক্ষু দুটি ঝেঁপে ভরে যে এলো জলধারা। আজকে বসে আছি পথের এক পাশে, আমের ঘন বলে বিভুল মধুমাসে, তুচ্ছ কথাটুকু কেবল মনে আসে, ভ্রমর যেন পথহারা। সেই যে বাম হাতে একটি সরু রাখি, আধেক রাঙা সোনা আধা, আজও কি আছে সেটি বাঁধা? পথ যে কতখানি কিছুই নাহি জানি, মাঠের গেছে কোন শেষে, চৈত্র ফসলের দেশে। যখন গেলে চলে তোমার গ্রীবামূলে, দীর্ঘ বেণী তব এলিয়েছিল খুলে, মাল্যখানে গাঁথা সাজের কোন ফুলে লুটিয়ে পড়েছিল পায়ে। একটুখানি তুমি দাঁড়িয়ে যদি যেতে, নতুন ফুলে দেখো কানন ওঠে মেতে, দিতেম তরা করে নবীন মালা গেঁথে কনক চাপা বন ছায়ে। মাঠের পথে যেতে তোমার মালাখানি পলকি বেণী হতে খসে, আজকে ভাবি তাই বসে। নূপুর ছিল ঘরে নিয়েছ পায়ে পরে, নিয়েছ হেথা হতে তাই, অঙ্গে আর কিছু নাই। আকুল কলতানে শতেকে রসনায়, চরণ ঘেরি তব কাঁদিছে করুণায়, তাহারা হেথাকার বিরহ বেদনায় মুখর করে তব পথ। জানি না কি এত যে তোমার ছিল তরা, কিছুতে হলো না যে মাথার ভূষা পরা, দিতেম খুঁজে এনে সিঁথিটি মনোহরা, রহিল মনে মনোরথ। হেলায় বাঁধা সেই নূপুর দুটি পায়ে আছে কি পথে গেছে খুলে, সে কথা ভাবি তরুমূলে। অনেক গীত গান করেছি অবসান, অনেক সকালেও সাঁজে, অনেক অবসরে কাজে। তাহারি শেষ গান আধেক লয়ে কানে, দীর্ঘ পথ দিয়ে গেছ সুদূর পানে, আধেক জানা সুরে আধেক ভোলা তানে গেয়েছ গুনগুন স্বরে। কেন না গেলে শুনি একটি গান আরো, সে গান শুধু তব, সে নহে আর কারো। তুমিও গেলে চলে সময় হলো তারও, ফুটলো তব পূজাতরে। মাঠের কোনখানে হারালো শেষ সুর, যে গান নিয়ে গেলে শেষে, ভাবি যে তাই অনিমেষে। আমি যেন বলি আর তুমি যেন শোনো, জীবনে জীবনে তার শেষ নেই কোনো। দিনের কাহিনী কত, রাত চন্দ্রাবলী, মেঘ হয় আলো হয় কথা যাই বলি। ঘাস ফোটে ধান ওঠে তারা জলে রাতে, গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে, দুঃখের আবর্তে নৌকো ডুবে ঝড় নামে, নূতন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে। নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো,
আমি যেন বলি আর তুমি যেন শোনো, তুমি যেন বলো আর আমি যেন শুনি, প্রহরে প্রহরে যায় কল্পজাল বুনি, কুমুদ কলহার ভাসে থই থই জলে, কোথা মাঠ ফেটে যায় মারির অনলে, আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মোম, তুলসী তলায় দীপ জ্বালে মেজ বউ, সানাই বাজানো রাতে হঠাৎ জনতা, বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা, মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুনী, তুমি যেন বলো আর আমি যেন শুনি। অমিয় চক্রবর্তীর কবিতা শোনাচ্ছিলাম চিরদিন। জীবনানন্দ শোনাই সহজ। আমার এ গান কোনদিন শুনিবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবু হৃদয়ে গান আসে, ডাকিবার ভাষা তবু ভুলি না আমি, তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে নক্ষত্রের কানে, তবু গাই গান। কোনদিন শুনিবে না তুমি তাহা জানি আমি, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবু হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে, কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে, কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল জানে না সে, রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ তুমি এক, তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে, জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধু ধু জল তোমারে যে ডাকে, তুমি শুধু একদিন এক রজনীর, মানুষের মানুষের ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে, কত দূরে, কোন সমুদ্রের পারে, বনে মাঠে, কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে, কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে ডুবে যায়, তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে, যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে, মরার হাতের সাদা হাড়ের মতন, যেইখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে, নিষিদ্ধের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে এক রাত্রে দিতে পারি যত। জীবনানন্দের কবিতার মধ্যে দিয়ে আমরা একটু প্রেমের কবিতার দিকে এলাম। পৃথিবীতে প্রেমের কবিতাই তো সর্বাধিক লেখা হয়েছে। অনেক কবির অনেক প্রেমের কবিতা আমার প্রিয়, প্রচুর কবিতা পড়ি।
এবং সবই ইচ্ছে করে আবৃত্তি করতে। আজকে তারই মধ্যে থেকে কয়েকটা ভিন্ন ভিন্ন স্বাদের প্রেমের কবিতা নিয়েছি। আসলে প্রেমের কবিতারও তো বৈচিত্র্যের শেষ নেই। প্রেম বিষয়টা হয়তো একই, কিন্তু নানান দৃষ্টিকোণ থেকে দেখা, নানা রস, নানা স্বাদ। আমি তার থেকে কয়েকটা নির্বাচন করে এনেছি বিভিন্ন কবির। প্রথমে শোনাই বিনয় মজুমদার। ভালোবাসা দিতে পারি। ভালোবাসা দিতে পারি, তোমরা কি গ্রহণে সক্ষম? লীলাময়ী করপুটে তোমাদের সবই ঝরে যায়। হাসি, জ্যোৎস্না, ব্যথা, স্মৃতি, অবশিষ্ট কিছুই থাকে না। এ আমার অভিজ্ঞতা। পারাবতগুলি জ্যোৎস্নায় কখনো ওড়ে না, তবু ভালোবাসা দিতে পারি আমি। শাশ্বত সহজতম এই দান, শুধু অঙ্কুরের উদ্গমে বাধা না দেওয়া, নিষ্পেষিত অনালোকে রেখে ফ্যাকাশে হলুদ বর্ণ না করে শ্যামল হতে দেওয়া। এতই সহজ, তবু বেদনায় নিজ হাতে রাখি মৃত্যুর প্রস্তর, যাতে কাউকে না ভালোবেসে ফেলি। গ্রহণে সক্ষম নও। পারাবত, বৃক্ষ চূড়া থেকে পতন হলেও তুমি আঘাত পাও না, উড়ে যাবে। প্রাচীন চিত্রের মতো চিরস্থায়ী হাসি নিয়ে তুমি চলে যাবে। ক্ষত নিয়ে যন্ত্রণায় স্তব্ধ হব আমি। এরপর পুষ্কর দাশগুপ্ত। ফিরে ফিরে সেই মুখ, মুখের আদল বলেছিল আমি তোমায় সেখানে নিয়ে যাব। কথাগুলি, কথার স্বরগুলি ঘুরে ঘুরে, ফিরে ফিরে আমি তোমায়, আমি তোমায়, আমি তোমায়, আমি তোমায় সেখানে, সেখানে, কোথায় নিয়ে, কোথায় বলেছিল, কখন বলেছিল, কে বলেছিল আমি তোমায় সেখানে নিয়ে যাব। স্মৃতির ভেতর কথা, স্বর, রক্তের ভেতর আমি তোমায়, আমি তোমায়, আমি তোমায়। স্বপ্নের ভেতর মুখ, মুখের আদল ঘুরে ঘুরে, ফিরে ফিরে, ফিরে ফিরে, ঘুরে ঘুরে। এরপর দেবদাস আচার্য, অনুভব। সকালবেলায় সবকিছুই অল্প অল্প করে ছড়িয়ে পড়ে চারিদিকে। ছুতোর কাকা র্যাঁদা বাটালি আর তুরপুন হাতে বেরিয়ে পড়েন কাজে। করমালি চাচার হাতে ওলনদড়ি। মাধব জেঠু দুটো বলদ আর বিদে নিয়েছেন সঙ্গে। আমার বাবাও সাইকেলে চাপেন। তার ক্যারিয়ারে থাকে রুটি আলু চচ্চড়ি আর কাপড় গামছার বোঁচকা। মা আর আমি বাবার যাওয়া দেখি। বাবা ধুলো মাটির পথে এক সময় মিলিয়ে যান। সারা দুপুর প্রখর রোদ্দুরের মধ্যে মা সংসারের কাজ করেন আর বিড়বিড় করে মাঝে মাঝে বলেন, তুই জানিস খোকা, হাটে ছায়া আছে তো, হাটে ছায়া আছে তো।
টান, অরণি বসুর কবিতা। ভালোবাসা নয়, তবু বারবার ছুটে আসি। ভালো লাগে তোমার সামনে বসে অনর্গল কথা বলে যেতে। ভালো লাগে তোমার সামনে একা চুপ করে বসে থাকতে। ভালো লাগে তোমার আড়মোড়া ভাঙা দেখতে দেখতে নিজেকে প্রশ্ন করতে, পাপ হলো নাকি? ভালোবাসা নয়, তবু বারবার ছুটে আসি। ছুটে এসে মনে হয় উপত্যকার বরফের দেশে, চিরহরিত বনানীর ছায়ার গভীরে, বর্ষণমুখর রাতে সমুদ্রের পাশে আমি এক সামান্য টুরিস্ট। ভালোবাসা নয়, তবু বারবার ছুটে আসি। ভালোবাসা নয়, তবু কেন বারবার ছুটে আসি?